টানা বৃষ্টিতে ফুসছে তিস্তার জল উপচে পড়েছে রাস্তার উপর। ফের বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক। অতি বৃষ্টির ফলে বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তার জল। বেশ কয়েক জায়গায় জাতীয় সড়ক 10 নম্বর তিস্তার জলের তলায় চলে গিয়েছে এবং গতকাল মধ্যরাত থেকে বন্ধ রয়েছে সিকিমগামী লাইফ লাইন। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, তিস্তার জলস্তর ক্রমশ বৃদ্ধি পেয়েছে এবং অতি বৃষ্টির ফলে জলস্তর বেড়ে গিয়েছে। 10 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে বইছে তিস্তার জল। বিস্তারিত জানবো এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি নারায়ণ সিংহ রায়। নারায়ণ, কি জানা যাচ্ছে? এই মুহূর্তে বন্ধ রয়েছে জাতীয় সড়ক 10 অর্থাৎ সিকিমগামী লাইফ লাইন, কারণ গতকাল প্রবল বৃষ্টির ফলে তিস্তার জল ফুলে ফেপে উঠেছে। যেটা দেখা যাচ্ছে, গতকাল মধ্যরাত্রে কিন্তু জাতীয় সড়ক 10-এর বিভিন্ন জায়গায় তিস্তার জল উঠে গেছে। অর্থাৎ তিস্তার জলের তলায় এক কথায় বলা চলে জাতীয় সড়ক 10। একেবারে তিস্তা বাজার থেকে শুরু করে কালিম্পংগামী রাস্তা পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। কালিম্পং জেলায় যাওয়া এই মুহূর্তে বন্ধ রয়েছে, অন্যদিকে সিকিমের রাস্তা বন্ধ রয়েছে। পাশাপাশি এই জাতীয় সড়ক 10 থেকে দার্জিলিং এর যে রোড, সেই রোডেও জল উঠেছে বলে পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। এই মুহূর্তে রাস্তার দুধারে গাড়ির বিশাল লাইন লেগে রয়েছে। প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে বিকল্প রাস্তা অর্থাৎ সেবকের করোনেশন ব্রিজ হয়ে ডুয়ার্স হয়ে গরুবাথান লাভা লোলেগাঁও হয়ে কালিম্পং, অন্যদিকে সিকিম যাওয়ার রাস্তা খোলা রয়েছে। সেখানে ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে নিষেধ রয়েছে, ছোট যানবাহনের ক্ষেত্রে পুরোপুরি ছাড় রয়েছে। তাদের বিকল্প রাস্তা হিসাবে এই রাস্তা ব্যবহার করতে বলা হচ্ছে। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।